সম্মানিত দর্শক, ব্রাইট টেকনোলজি বিডি পক্ষ থেকে আমি আপনাদের মাঝে তোশিবা স্টুডিও 2523 মেশিন এর বিকট শব্দ বা ড্যাশ ড্যাশ শব্দ কিভাবে সহজে সমাধান করবেন তা দেখাতে যাচ্ছি। মেশিনটি অন করার পরেই বিকট শব্দ বা ড্যাশ ড্যাশ শব্দ মেশিনটি প্রথমত বন্ধ করে নিলাম, সাইড কভার ওপেন করলাম। পরবর্তীতে এখানে দেখেন যে এখানে একটা ড্রাম ইউনিটের একটা কেবল আছে, কেবলটা রিমুভ করতে হবে। রিমুভ করার পরে বাম সাইডে ড্রাম ইউনিটের কেবলটা আছে, রিমুভ করে নিতে হবে। আবার ডান সাইডে একটা পুশ আছে, পুশটার সামনে দিয়ে ধাক্কা দিয়ে নিতে হবে। এরপরে দুই পাশে গার্ড আছে, গার্ড দেখে টেনে বের করে নিতে হবে। বের করার পর এই যে ড্রাম ইউনিটটা, ঠিক আছে, এটা সাবধানতার সাথে, অতি সাবধানতার সাথে দুই পাশে দুইটা লক আছে, লকগুলা খুলতে হবে। এই যে সাবধানতা, কোনো কিছু না ভেঙে গার্ডগুলা খুলতে হবে। ঘুরতে আসে না, এই জন্য শব্দটা হতে আছে। ড্রাম আর রড খোলার পর দেখেন এই যে ইউনিটটা ব্লেড খুলতে আসি, এই যে ইউনিটটার ভিতরেই এই যে ওয়েস্ট স্টোনার জমে যাওয়ার কারণে জ্যামটা হয় আর এই শব্দ হয়। এই জন্য এটাকে ক্লিয়ার করে নিতে হইবে, ওয়েস্ট স্টোনারগুলো ফালাইতে হবে। ব্লেডটা খুলে নিলাম। এই যে ওয়েস্ট স্টোনারগুলো দেখতে আছেন না, এগুলাই জমে থাকার কারণে জ্যামটা শব্দ হয়। এই ওয়েস্ট স্টোনারগুলো ফালাইলে সমস্যাটার সমাধান হয়ে যাবে। বিকট শব্দ ওয়েস্ট স্টোনার ক্লিন করার পর যেভাবে খুলছি ঠিক সেভাবে ফিটিং করে লাগাতে হবে। এই যে ড্রাম ইউনিটটা আবার পুনরায় লাগিয়ে দিলাম। মেশিনটি অন করে নিলাম। এখন আর আগের মতো বিকট শব্দ বা ড্যাশ ড্যাশ শব্দ নাই। এই যে এখন আমরা মেশিনটি অন করলাম, কোনো শব্দ নাই। এখন একটা পিন দিয়ে দেখব, এই যে পিন দিতে আছে, পিন দিলাম, এই যে পিন বের হতে আছে। এই যে পিন বের হলো। আপনারা নতুন কোনো সমস্যার ভিডিও পেতে ব্রাইট টেকনোলজি বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখুন।